নমস্কার বন্ধুরা, আমি অভিনীল বিশ্বাস। আমি বেলুর মঠ রামকৃষ্ণ মিশন শিক্ষণ মন্দিরের একজন বিএডের ছাত্র। আজকে আমরা শুরু করতে চলেছি এই বিএড কারিকুলামেরই একটি চ্যাপ্টার, যার নাম হলো থিওরি অফ টিচিং, যার বাংলা অর্থ হলো শিক্ষণ তত্ত্ব। অর্থাৎ এই শিক্ষণ তত্ত্বের মিনিং এবং নেচার সম্বন্ধে আমরা জানব। মানে মিনিং মানে ধারণা বা অর্থ, এবং নেচার মানে এর প্রকৃতি। অর্থাৎ শিক্ষণ তত্ত্বের ধারণা বা অর্থ এবং শিক্ষণ তত্ত্বের প্রকৃতি সম্বন্ধে আমরা জানতে চলেছি। এবং আপনাদের কাছে একটি বিনীত অনুরোধ যে এই ভিডিওটি শুরু করার পূর্বেই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ভিডিওটিকে লাইক এবং শেয়ার করে দেবেন। প্রথমেই আমরা জানতে চলেছি যে শিক্ষণ তত্ত্ব কী, এবং এই শিক্ষণ তত্ত্ব জানার পূর্বে আমরা জানব যে শিক্ষণ অর্থাৎ টিচিং কী এবং তত্ত্ব মানে থিওরি কী। তারপরেই আমরা জানতে পারবো যে আসলে শিক্ষণ তত্ত্ব কী। তো আসুন প্রথমেই আমরা জেনে নিই যে শিক্ষণ কী। তো বলছে, টিচিং ইজ দ্য আর্ট অফ অ্যাসিস্টিং অ্যানাদার টু লার্ন। ইট ইনক্লুডস দ্য প্রোভাইডিং অফ ইনফরমেশান ব্র্যাকেটে ইনস্ট্রাকশনস অ্যান্ড অফ অ্যাপ্রোপ্রিয়েট সিচুয়েশনস, কন্ডিশনস অর অ্যাক্টিভিটিস ডিজাইনড টু ফেসিলিটেট লার্নিং। মানে শিক্ষণ হলো অপরকে শিখতে সহায়তা দান করার শিল্প। অর্থাৎ টিচিং হলো স্টুডেন্টদের কিভাবে স্টুডেন্টরা শিখবে সে তাদের সাহায্য করে থাকে, তাদের সাহায্য করার একটি কৌশল মাত্র। সেই কৌশলটিকেই আমরা এখানে বইয়ের ভাষায় শিল্প বলে জানছি। এবং তারপরে লেখা এর অন্তর্গত হচ্ছে তথ্য বা নির্দেশ সরবরাহ, উপযুক্ত শিক্ষণ পরিস্থিতি, শর্ত ও কার্যকলাপ সরবরাহ করা, যেগুলি শিক্ষণ প্রক্রিয়াকে ত্বরান্বিত করে। মানে আমরা কিছু শিখতে গেলে যেগুলি দরকার, যেমন তথ্য, উপযুক্ত শিক্ষণ পরিস্থিতি, কিছু শর্ত ও কাজকর্ম, যেগুলো এই শিক্ষণের মাধ্যমেই সরবরাহ হয়ে থাকে সেই কিছু জিনিস শেখার জন্য। তো এরপরে আমরা জানব যে থিওরি মানে তত্ত্ব কী। বলছে তত্ত্ব বলতে বোঝায় কোনো কিছু কার্যকলাপকে দেখা, বিবেচনা করা, বিন্যস্ত করা, সংগঠিত করা, সংহত করা, সেই সব বিষয় যা আমরা জানি, দেখি, অভিজ্ঞতা লাভ করি এবং পর্যবেক্ষণ করি। মানে তত্ত্ব বলতে এমন কোনো কাজকে বোঝায় যার দ্বারা আমরা দেখতে পাই, বিবেচনা করতে পারি, বিন্যস্ত করতে পারি, সংগঠিত করতে পারি, সংহত করতে পারি, সেই সব বিষয় যেগুলো আমরা অভিজ্ঞতা আগেই লাভ করেছি এবং পর্যবেক্ষণ করে রেখেছি। গর্ডনের মতে, গর্ডন বলছেন বিভিন্ন লক্ষ্য অর্জন করার জন্য যেসব বিভিন্ন উপায় পরীক্ষিত হয়েছে শিক্ষণ তত্ত্ব তা নিয়ে সুসংহত বক্তব্য উপস্থাপন করে। মানে আমরা যে বিভিন্ন লক্ষ্য অর্জন করতে চাই, সেই লক্ষ্য অর্জন করার জন্য বিভিন্ন উপায়গুলো আগে দিয়েই পরীক্ষিত হয়ে রয়েছে। শিক্ষণ তত্ত্ব মানে টিচিং থিওরি সেই নিয়েই আমাদের বিভিন্ন বক্তব্য উপস্থাপনা করে থাকে। এবং অবশেষে আমরা জানব যে শিক্ষণ তত্ত্বে শিক্ষককে জানতে হবে কিভাবে তিনি শিক্ষার্থীদের অন্তরে প্রেরণা সঞ্চার করবেন। শিক্ষার্থীরা শিখনের জন্য কতটা প্রস্তুত, এখানে শিখন বলতে কিন্তু লার্নিংকে বোঝাচ্ছে। মানে শিক্ষার্থীরা শিখনের জন্য কতটা প্রস্তুত, সেই প্রস্তুতির মূল্য নিরূপণ করতে হবে বিষয়বস্তু উপযুক্তভাবে উপস্থাপন করা, শৃঙ্খলা বজায় রাখা এবং প্রজ্ঞামূলক কাঠামো সুগঠিত করা, এই সব উপাদানগুলি শিক্ষণ তত্ত্বের সঙ্গে যুক্ত। অতএব
শিক্ষণ তত্ত্বকে স্পষ্ট করে প্রকাশ করতে হবে শিক্ষক কী আচরণ করবেন, কেন তিনি এরকম আচরণ করবেন এবং এর কী ফল লাভের উদ্দেশ্যে তিনি এরূপ করবেন, এবং এইটিই হলো এই শিক্ষণ তত্ত্বের প্রকৃতি। এই সম্বন্ধে বার্নার বলছেন, শিক্ষণ তত্ত্ব হলো শিক্ষাদানের সাধারণ পদ্ধতি। একটি সাধারণ পদ্ধতি হলো শিক্ষণ তত্ত্ব। কিসের? শিক্ষাদানের একটি সাধারণ পদ্ধতি। এরপরে আমরা জানব যে শিক্ষণ তত্ত্ব সম্পর্কে আগে গুরুত্ব কম দেওয়া হতো, তার কারণগুলি কি কি। প্রথম কারণ হলো, আমরা দেখতে পাই সমস্ত ব্যাপারে নতুন আচরণ সৃষ্টি বা আচরণের পরিবর্তনের জন্য দরকার শিক্ষণ, যাকে আমরা বরাবর শিখন বলে আসছি। শুধু স্কুল স্তরেই শিক্ষণ কথাটি বেশি ব্যবহার করেছি, মানে আমরা স্কুল স্তরে শিক্ষণ কথাটি বেশি ব্যবহার করেছি, কিন্তু শিক্ষণকে আমরা শিখন বলেই বলে আসছি। সেই কারণেই এই শিক্ষণ তত্ত্ব আগে গুরুত্ব কম পেয়েছে। এবং দ্বিতীয় যে কারণ সেটা হলো, শিক্ষণ তত্ত্বকে উপেক্ষা করা হয়েছে অথবা একে দৃঢ় যৌক্তিক ভিত্তিতে শিখনের সঙ্গে এক করে দেখা হয়েছে। ভাবা হয়েছে শিক্ষণ তত্ত্ব হলো শিখন তত্ত্বেরই দর্পণের প্রতিবিম্ব, কারণ শিক্ষককে শিক্ষণ তত্ত্বগুলি ভালোভাবে প্রয়োগ করতে হয়। মানে এই শিক্ষণ এবং শিখন দুটোকেই একই বলে মনে করা হতো, সেই কারণে এটি কম গুরুত্ব পেয়েছে। এবং এরপরে আমরা জানব যে এই শিক্ষণ তত্ত্বের কী প্রয়োজনীয়তা আছে। তো প্রথমেই এখানে 5টি পয়েন্ট দেওয়া আছে, কিন্তু এর আরও বিভিন্ন প্রয়োজনীয়তা আছে, কিন্তু আমরা সংক্ষেপে, যেহেতু আমাদের হাতে খুবই কম সময়, আমরা কম সময়েই জেনে নেব যে এই শিক্ষণ তত্ত্বের প্রয়োজনীয়তাগুলি কি কি এই 5টি পয়েন্টের দ্বারা। তো প্রথম পয়েন্ট হলো, শিক্ষণ উদ্দেশ্যগুলো অর্জনে সহায়তা করে। মানে শিক্ষণ টিচিং যে বিভিন্ন উদ্দেশ্যগুলো আছে সেগুলো অর্জন করতে সাহায্য করে থাকে। 2 নম্বর হলো, শিক্ষক প্রশিক্ষণের জন্য শিক্ষণ তত্ত্ব প্রয়োজন। মানে এই বিএডের যারা ছাত্ররা আছে তারা যে এই শিক্ষণের প্রশিক্ষণ নিচ্ছে, তো এই প্রশিক্ষণের জন্যও এই শিক্ষণ তত্ত্ব প্রয়োজন হয়ে থাকে। 3 নম্বর হলো, শিক্ষকদের উপযুক্ত শিক্ষণ দক্ষতা ও শিক্ষণ ক্ষমতা বিকাশে সহায়তা করে। অর্থাৎ শিক্ষকরা যে শিক্ষণের যে দক্ষতা পাবে এবং যে ক্ষমতা পাবে সেগুলো বিকাশ করতে সাহায্য করে থাকে এই শিক্ষণ তত্ত্ব। এটিও একটি অন্যতম এই শিক্ষণ তত্ত্বের প্রয়োজনীয়তা। 4 নম্বর হলো, নির্দেশ দান নকশা নির্মাণ করতে সহায়তা করে। মানে নির্দেশ দানের যে নকশা সেটা তৈরি করতে সাহায্য করে এই শিক্ষণ তত্ত্বই। 5 নম্বর হলো, শিক্ষণ ও শিখনের পারস্পরিক সম্পর্ক ব্যাখ্যা করে। এই শিক্ষণ মানে টিচিং এবং শিখন মানে লার্নিং, এর মধ্যে সম্পর্ক ব্যাখ্যা করে থাকে এই শিক্ষণ তত্ত্ব। এটিও একটি গুরুত্বপূর্ণ প্রয়োজনীয়তা হিসাবে আমরা বিবেচনা করে থাকি। তা আমাদের ভিডিও এখানেই শেষ করছি। আপনাদের অসংখ্য ধন্যবাদ।